কি করছো? অনেক ফুটো তো তাদের প্লাস্টিক পেটে দিতে হচ্ছে, নাহলে জলটা পুরো বেরিয়ে যাবে। জল দিচ্ছি, মাথাটা ভিজে যাবে। হাই বন্ধুরা, তো আর একটা নতুন দিন নতুন ব্লগ সঙ্গে তোমাদের নিয়ে শুরু হচ্ছে পথ চলা। তো বন্ধুরা, সকাল থেকে যা দেখতেই পেলে যে মা সকালে গাছ টাছ লাগালো, আর ওই অপরাজিতা গাছটা কিনে আনা হয়েছে তো সেগুলো লাগিয়ে দিল আর কি। আর তারপরে বাজার গেল, বাজার করে নিয়ে এসছে। তো ভাইয়ের এখন ইচ্ছা হচ্ছে চাউমিন খাবে, তো চাউমিনের সব সবজি কেটে নিলাম। বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে। এই যে আদা লঙ্কা কুচি আমি করে রেখেছি, আর এটা হচ্ছে পেঁয়াজ গাজর একটু আলু রয়েছে, ওখানেও রয়েছে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো জলটা ফুটে গেছে, এবার চাউমিনটা আমি দিয়ে দেবো। তো আমি একটু সেদ্ধ চাউমিন একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো আমার এটা তেল দিয়ে মাখানো হয়ে গেছে, এই যে একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সব রকম সবজি দেওয়া আছে।
তো আমি একটু হালকা একটু নুন দিয়ে দিচ্ছি পরে। এবার আমি ক্যাপসিকাম গুলো দিয়ে দিচ্ছি, হালকা নাড়াচাড়া করে এটা নামিয়ে দেবো। আমি একটু খেতে ভালোবাসি, সেই জন্য আমি এটা নামিয়ে দেবো। হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো এবার সাদা তেল একটু দিয়ে দিচ্ছি। এবার রসুন লঙ্কা এগুলো দিয়ে দিচ্ছি। এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। তো আমি ওদের একটু ভিনেগারও দিয়ে দিয়েছি, এটা ভিডিওটা নেওয়া হয়নি আর কি। একটুখানি নুন দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হোক। একটু সয়া সস দিয়ে দিলাম। তো এই সময় আমি আরেকটু নুন দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হবে বলে একটু আরেকটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নেবো আগে। একটু ভাজা ভাজা হোক। এবার আমি সবজি আর ডিমটা দিয়ে দেবো। এবার একটু নেড়ে নিই। তো বন্ধুরা আমার চাউমিনটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা চাউমিন তো হয়ে গেছে, চলো এবার চাউমিনটা খাওয়া হোক। সবাইকে আমি চাউমিন বেড়ে দিয়েছি, এবার খাওয়ার পালা।